नमस्कार बंधुरा अर्घ आज चले एसेছি कलकाता गैलेक्सी पेट मार्केटे। এখানে আজকে কি পাখির দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা আপনারা পুরোটা মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ইয়েলো গোল্ডিয়ানের পেয়ারগুলো পেয়ে যাবেন খুবই কম দামে 2800 টাকা করে পেয়ারে। এখানে কিছু এক্সোটিক ফিঞ্চ পাখি আছে, গোল্ডিয়ান আছে, লং টেল আছে। গোল্ডিয়ানের পেয়ারগুলো পেয়ে যাবেন 1500 টাকা করে, লং টেল পেয়ে যাবেন 500 টাকা, ফনগুলো ও ব্ল্যাকগুলো পেয়ে যাবেন 450 টাকা পেয়ার। এখানে কিছু কনুর পাখি আছে, পাইনাপেল কনুর আছে, গ্রিন চিক কনুর আছে, ইয়েলো সাইড আছে, প্রত্যেকটা ডিএনএ পেপারের সঙ্গে পেয়ে যাবেন। এখানে কিছু এক্সোটিক ফিঞ্চ পাখি পেয়ে যাবেন, লং টেল আছে, স্টার ফিঞ্চ আছে, ইয়েলো গোল্ডিয়ান আছে, চেরি আছে। স্টারগুলো পেয়ে যাবেন 1600 টাকায়, ইয়েলো গোল্ডিয়ান পাবেন 2800 টাকায়, গোল্ডিয়ান পেয়ে যাচ্ছেন 1500 টাকা পেয়ারে। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভ্যারাইটির লাভবার্ডগুলো পেয়ে যাবেন, ফিশার লাভবার্ড থেকে শুরু করে রোজি, ব্লু বাক্স, মাস্ক কোয়ালিটির যত রকম লাভবার্ড আছে সব পেয়ে যাবেন এখানে। এখানে অ্যালবিনো মাস্কও পেয়ে যাবেন। ফিশার লাভবার্ড পেয়ে যাচ্ছেন 600 টাকা করে পেয়ারে, লুটিনোর পেয়ারগুলো পেয়ে যাবেন 1200 টাকা, অ্যালবিনো পেয়ে যাবেন 3000 টাকা পেয়ারে। এখানে লং টেলগুলো পেয়ে যাচ্ছেন, ফনগুলো 600 টাকা, ব্ল্যাকগুলো 500 টাকা, গোল্ডিয়ানগুলো পাবেন 1500 টাকা পেয়ারে। এখানে ইয়েলো ফিশারের পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 1200 টাকা, ফিশার পাবেন 600 টাকা, মমমাক্স পেয়ে যাবেন 1000 টাকা। এখানে বিভিন্ন কোয়ালিটির যে বদ্রি পাখিগুলো পাচ্ছেন সেগুলি পেয়ে যাবেন 300 টাকা করে, নর্মাল বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এখানে কিছু ব্ল্যাক জাভা স্প্যারো আছে, সেগুলি পেয়ার পেয়ে যাবেন 250 টাকা করে পেয়ারে। বেশি কোয়ান্টিটিতে নিতে চাইলেও পেয়ে যাবেন খুবই অল্প দামে। এখানে খুবই সুন্দর সুন্দর হেলদি বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন, সেগুলি পেয়ার পাচ্ছেন 300 টাকা করে। এখানে লুটিনো কোকাটেলের পেয়ারগুলো পেয়ে যাবেন 1600 টাকায়। এখানে লুটিনো লাভবার্ডের পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 1200 টাকা করে। এখানে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন কোয়ালিটির লাভবার্ডগুলো পেয়ে যাবেন। ফিশার লাভবার্ড আছে, অ্যালবিনো মাস্ক পেয়ে যাবেন 3000 টাকায়, ফিশারগুলো পেয়ে যাবেন 600 টাকায়। বেশি কোয়ান্টিটি নিতে চাইলে কিছু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে সানকনুরের অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাবেন, ডিএনএ পেপারের সঙ্গে 14000 টাকায় পেয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন কোয়ালিটির কনুর পাখিগুলো পেয়ে যাবেন, পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে, ডিএনএ পেপারের সঙ্গে পাবেন 2500 টাকা পেয়ারে। এখানে বেবি ফিশার লাভবার্ডের পেয়ারগুলো পেয়ে যাবেন 500 টাকায়।
এখানে বিভিন্ন কোয়ালিটির কোকাটেলগুলো পেয়ে যাচ্ছেন। লুটিনো কোকাটেলের পেয়ার পেয়ে যাবেন 1600 টাকা, পাল কোকাটেল পেয়ে যাবেন 1600 টাকা। এখানে কিছু বেঙ্গলি ফিন্সের পেয়ার আছে, সেগুলি পেয়ে যাবেন 200 টাকায়। রুটিনো লাভবার্ডের পেয়ারগুলো পেয়ে যাবেন 1200 টাকায়। এখানে কিছু কোকাটেল আছে, সেগুলি পেয়ে যাবেন পাল আছে, পাইট আছে, লুটিনো আছে 1600 টাকা। লুটিনো ব্ল্যাক পেয়ে যাবেন 1000 টাকা, ফন পেয়ে যাচ্ছেন 1200 টাকা পেয়ারে। এখানে নর্মাল বদ্রি পাখির পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 300 টাকা করে পেয়ারে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরের সপ্তাহ শনিবারের উলুবেড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।